হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? আজকে আমি একটা ভিন্ন ধরনের ভিডিও আপনাদের দেখাবো। সেটা হয়েছে আমি পাখি পালার সাথে সাথে দুইটা চড়ুই পাখিও পালি। আমি যখন বারান্দায় পাখি সেটআপ দিই তখন অনেকগুলাই চড়ুই পাখি আসে এখানে। তো তারপরে আমি কি করছি, দুইটা হাঁড়ি দিয়ে দিছি উপরে, দেখতে পারতেছেন। হাঁড়ি দুইটা দিয়ে দিছি, ওরা কিন্তু নিজেরাই বাসা বাঁধছে। দেখতে পাচ্ছেন দুইটা চড়ুই পাখি কন্টিনিউ এখানে থাকে। তো এখন আমি ওদের খাবারটা দিব। দেখেন, এই যে ওদের ইস্তার মতন মানে হাড়ির নিচে খাবারটা দিয়ে দিব। এই যে ওরা এখন সবসময় এখানে এসে খাবারটা খায়, এই জন্য আমি সবসময় খাবার দিয়ে থাকি। তো একটু পরে দেখা যাবে ওরা আসবে আর খাবার খাওয়া শুরু করবে। তো দেখবেন ইনশাল্লাহ ওরা কিভাবে খাবার খায়। তো ভিডিওটা পুরোটা দেখবেন, নাহলে বুঝতে পারবেন না। তো দেখতে থাকেন ভিডিওটা। এই যে দেখতে পারতেছেন আমার দুইটা চড়ুই পাখি এসে পড়েছে। এই চড়ুই পাখি দুইটা কিন্তু অনেক মায়াবী। আমার এখানে অনেকগুলা চড়ুই পাখি আসে, কিন্তু তার ভিতরে এই দুইটা অনেক মায়াবী, ভালো, সব সময় থাকে। যেটা হাড়ির ভিতরেই থাকে। দেখেন খাবার খাইতেছে কত সুন্দর করে, যে লক্ষ্মী। কিন্তু এখানেই থাকে কন্টিনিউ, বাসা বাঁধে নিচে ওরা নিজেরাই। তো সবসময় থাকে দেখে আমার একটা মায়া হয়ে গেছে, এই জন্য এখানে আমি খাবার পানি সব সব ব্যবস্থায় করে দিছি। যে দুইজনে কত সুন্দর খাবার খাইতেছে, দেখতে পারতেছেন। তো এখানে আরো অনেক চড়ুই পাখি আসে, তারা অবশ্য থাকে না, খাবার খেয়ে চলে যায়। কিন্তু এই দুটা থাকে, ও হাড়ির ভিতরেই থাকে আর খাবার খায়। যখনই ওদের খাবার খাওয়ার খিদা লাগে তখনই এসে এসে খাবার খেয়ে আবার চলে যায়, কিন্তু হাড়িতেই থাকে রাতে। তো দেখেন খাইতেছে। আমি সব সময় সকাল সকাল ওদের খাবারটা দিয়ে দিই, কারণ অন্য ক্ষুধা না লাগে। এখানে এসে খাবারটা যদি খায়, দেখতে পারতেছেন কত সুন্দর খাইতেছে। তো আমার একটা আলাদা মায়া হয়ে গেছে ওদের জন্য, এজন্য আমি খাবারটা দিয়ে থাকি সবসময়। যে কখন আসবে, কখন খাবার পাবে, না পাইলে আবার দেখা যাবে অন্য কোথাও যাবে। এজন্য সবসময় আমি দেখি এদেরকে। দেখা যায় এটা একটা অন্যরকম ভালোবাসা আমার তৈরি হয়েছে ওদের প্রতি। আর ওরাও দেখা যায় সবসময় আমার কাছে আসে খাবার খাওয়ার জন্য, খাবার খায়, থাকে ওখানে। আমার অন্যান্য পাখি আছে, সেগুলাও দেখে। আর দেখেন যখন চড়ুই পাখি দুটা আসে তখন ভালো লাগে আমার খুব দেখতে। এই দুটা খাবার খাওয়ার যাওয়ার পরে অন্যগুলো আসে, অন্যগুলাও খাবার খায়, কিন্তু এরকমটা থাকে না, এই দুটা যেরকম থাকে। চড়ুই পাখি দুটা কিন্তু রাতের হাড়ির ভিতরেই থাকে, ওরা নিজেরাই বাসা বেঁধে নিয়েছে। দেখেন কত সুন্দর করে বাসা বাঁধছে, রাতে এখানেই থাকে। তো আমি এর জন্য সকাল সকালে খাবার দিয়ে ওদেরকে। তো প্রথমত যখন আসছে তখন আমি হাঁড়িতে দিয়ে দিছি, যারা বাসা বাঁধতে পারে। তারপর আর নিজেরা বাসা বাঁধছে। তো মনে হয় ডিম দিয়ে দেবে খুব শীঘ্রই, বোঝা যায়। তো দেখেন মোটামুটি খাওয়া শেষ হয়েছে, এখন আসে। খুব ভালো লাগে আমার কাছে দেখতে। সকালে যখন খায়, তারপর আবার দুপুরে আসে, সন্ধ্যাবেলা খায়। তো আমি সবসময় খাবারটা দিকে দেখি যে কম থাকলে আবার দিয়ে দেই। তো কত সুন্দর লাগে দেখেন খাইতেছে। তো ওদের কাছাকাছি গেলে আবার দেখা যায় চলে যায়, এর জন্য আমি দূরে বসেই দেখি ওদেরকে। খুব ভালো লাগে আমার কাছে দেখে, আলাদা একটা আমি পাখি পালতেছি, ভালো লাগতেছে আমার। অন্যান্য পাখিগুলো দেখা যায় খাঁচার ভিতরে রেখে পালি, কিন্তু এই পাখি দুইটা আমি বাইরে বসে পালি, অন্যরকম একটা ফিলিংস লাগে আমার কাছে। তো ওরা খুব শীঘ্রই মনে হয় ডিম দিবে। তো ডিম দেওয়ার পরে বাচ্চা ফুটলে ওইগুলো আমি টেম করার চেষ্টা করব বন্ধুরা। তো আমার জন্য অবশ্যই সবাই দোয়া করবেন। এই যে হাড়ির উপরে চড়ুই উঠে বসে আছে, দেখেন। আমি কিন্তু চড়ুই যখন বাচ্চা ফুটবে তখন বাচ্চা টেম করানোর আশায় আছে। টেম করানোর আশায় আমি অনেক আশা করতেছি যে কবে ওরা ডিম দিবে, ডিম থেকে বাচ্চা ফুটলে আমি টেম করাবো। দেখেন খাবার খাওয়ার শেষ যখন, তখন ওই আমার খাঁচার আশেপাশেই থাকে, হাড়ের আশেপাশে থাকে থাকে আবার দেখা যায় বাইরে চলে যায়, আবার আসে। ওরা তো আর খাঁচায় বন্দি না, এর জন্য বাইরে ঘুরে আবার আসে। মানে যখন যা ভালো লাগে ওরা তাই করে।
এই যে দেখেন কি দুষ্টামি করতেছে। তো দূরে বসে দেখতে আমার ভালোই লাগে। এই যে একটা উপরে হাড়ির উপরে, আবার একটা নিচে খাইতেছে। খুব ভালো লাগে আমার কাছে দেখতে। তাই বেশিরভাগ সময় আমি বসে বসে দেখি ওদেরকে, কেন কাছাকাছি গেলে তো দেখা যায় আবার চলে যায়। ওরা এখন একদম মানে ওদের বাসার মতন নিজেরা নিজেদের মতন তৈরি করছে, এখন এখানেই থাকে সব সময়। এই যে দুইটাই দেখেন হাড়ির উপরে উঠে বসে আছে। তো অন্যান্য চড়ুই যখন আসে, তো ওইগুলো দেখা যায় থাকে না এরকম, ওদের খাবার খাওয়া শেষ চলে যায়। তো বন্ধুরা, সবাই আমার এই চড়ুই পাখির জন্য দোয়া করবেন, খুব শীঘ্রই ডিম দেয়, বাচ্চা ফুটে, আর আপনাদের নতুন কোনো ভিডিও দেখাই। তো সবাই ভালো থাকবেন। আজকের ভিডিওটা এই পর্যন্ত। আল্লাহ হাফেজ।